नमस्कार प्रिय दर्शक बनानी अर्गानिक गार्डने आपनादेर सबाइके स्वागत जानाई। आमरा गाछपाला निये भिडियो करी। आजकेर एकटी नतून चाष निये एकटी भिडियो करछि। देखेई बुझते पारछेन एटार इंग्रेजी नाम हच्छे पिग एबं बांगला एके आमरा शुकर बोले डाकी। कत सुंदर चाष करे इनि एबं एई चाष करे किभाबे आपनारा लाभवान हबेन, किभाबे আপনারা আপনাদের জীবিকা নির্বাহ করবেন সেই রকম আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা এখন এসেছি ডায়মন্ড খুব কাছে একটি সুলতানপুর একটি গ্রামে, যেটা বলুন আপনার নাম বলুন। অলোক কুমার মন্ডল। আপনি এই সুগার চাষ কতদিন ধরে করছেন? আমি আজ 25-30 বছর। 25-30 বছর ধরে করছেন। মোটামুটি প্রাথমিক খরচ একজন ইয়াং ছেলে সে হয়তো নতুন পেশায় যুক্ত হবে, সে যদি প্রথমে এই ব্যবসাটা শুরু করতে চায় তাহলে কীরকম ঘর করতে হবে বা তার কত টাকা মিনিমাম হলে সেই ব্যবসাটা শুরু করতে পারবে? মিনিমাম প্রথম হচ্ছে তোমার একটা ঘর করে হয়তো 3টে মেয়ে একটা এড়া রাখতে পারে, 4টে মেয়ে একটা এড়া রাখতে পারে, মানে একটা এড়া 5টা মেয়ে মেন্টাল করতে পারবে। আচ্ছা, একটা মানে পুরুষ 5টা মেয়ে সঙ্গে থাকতে পারে। আচ্ছা, তারপরে এবার গমন হয়ে গেলে এইবার হচ্ছে তখন আবার আলাদা করে রাখতে হবে, নাহলে ঘুষি করবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে। বাচ্চা নষ্ট হয়ে যাবে, ঘুষি। এবারে প্রথম এই বাচ্চাই থেকে হচ্ছে 9 মাস লাগবে, 9 মাস পরে পাল খাবে। আচ্ছা, 9 মাস পরে পাল খাবার পরে হচ্ছে 117 দিনে বাচ্চা হবে। তারপরে হচ্ছে মানে ফের ওরা বছরে 2বার করে বাচ্চা হবে। 117 দিন মানে 4 মাস প্রায়। ধরো 4 মাস পরে 2 মাস রেস্ট, আবার সে প্রজনন ক্ষম হবে, আবার 4 মাস পরে আবার বাচ্চা দেবে, বছরে 2বার। একবার ধাড়ি হয়ে গেলে বছরে হয় 5 বছরে 2 বছরে 5বার বাচ্চা হবে। 2 বছরে 5বার। আচ্ছা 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 আচ্ছা, মানে একবার ধাড়ি হয়ে গেলে মানে 2 বছরে 5বার বাচ্চা হবে। আচ্ছা, এবং এ খুব লাভজনক ব্যবসা, মানে এতে খাটুনি প্রচুর, মানে করতে পারলে হবে। ঠিক ঠিক, যেখানে খাটুনি বেশি সেখানে তো ইনকাম বেশি হবেই। দেখুন সব বাচ্চা আমার বছরে খরচ খরচা বাদ দিয়ে 2 লাখ 2.5 লাখ টাকা লাভ থাকে। বাহ, খুব ভালো। আপনার মোটামুটি এখন মোট কত ধাড়ি আছে, মানে যেটা বড়? আমার ধাড়ি কিছুদিন আগে সব বিক্রি হয়ে গেছে, এখন এই নতুন ধাড়ি ফের 17টা তৈরি হচ্ছে, মানে সব বগ্ন। আচ্ছা, আর বাচ্চা কতগুলো আছে? বাচ্চা প্রচুর ছিল, সব বিক্রি হয়ে গেছে। এখন এই দুটো ধাড়ির হচ্ছে খান 15-14 আছে। আচ্ছা, বাচ্চা এটা থেকে 3-4 মানে 4-5টা চাপা পড়ে গেছে, মারা গেছে, তাই তো? সবকিছু দেখা যায় না। এবারে এদের বাচ্চার খাওয়ার জন্য কোনো আলাদা কোনো খাবার নেই, ওরা দুধ খেয়ে মানুষ হবে। আর বড়দের খাওয়ার জন্য কি দিচ্ছেন? বড়দের খাবার জন্য হচ্ছে চালের ভাত দেওয়া হয়, হোটেলের খাবার। আর এবারে ম্যাশ টাচ পাওয়া যায়, মানে এদের যত চিপ খাবার খাওয়ানো যায়, যত কম পয়সা যা খাবার খাওয়ানো যায়, সবজি টবজি, আটা সবজি টবজি, মানে যত কম দামের খাবার খাওয়াতে পারবে তোমার প্রফিটটা বেশি। ঠিক। এবার খাবার তৈরি করার জন্য কোনো রান্নাঘর বা উনুন ফুনুন করলে করতে হবে? হ্যাঁ, আমার ওই চালের ভাত হয়, আমার চালের ভাত হয়। এখন আমার ডেলি 35 কিলো থেকে 40 কিলো চাল লাগে ডেলি। এই দেখুন, এরা উনুন করেছে, মাটির উনুন, বড় বড় 2টো হাঁড়ি আছে। এই 2 হাঁড়ি ভাত হলে ওদের হয়ে যায়, 4 হাঁড়ি করলে ওদের একদিনের হয়ে যায়। আর এই জল আছে, মানে খাবার জল দিয়ে ওদের রান্না বান্না করা। পুকুরের জল দিলে অসুবিধা নেই, খাবার জল দিলে আরো ভালো, তাই তো? এবার এর সঙ্গে কিছু খাবারের সঙ্গে মেডিসিন বা কোনো ওষুধপত্র কিছু লাগবে না? কিছু লাগে। এবারে গমন হয়ে গেলে তখন ওই সব পাউডার খাওয়ানো হয়। এই হচ্ছে ভিটা প্রোটিন পাউডার। হ্যাঁ, ভিটা প্রোটিন ডিএস। ঠিক, ভিটা প্রোটিন। এগুলোর দাম কত একটা ফাইল? 1 কিলো না, এগুলো 2.5 কিলো। 2.5 কিলো কত দাম? 2.5 কিলো এখন নিচ্ছে হচ্ছে তোমার 280 টাকা। এটা কদিন চলবে? ওই কত, আর এবার যেই যেরকম পরিমাণে দেবে মানে সেইরকম হবে। এটা গমন অবস্থায় খাওয়াতে হয়। গমন অবস্থায় ওই 1 মুঠো না কত? একটা ধাড়ি পিছু 25 গ্রাম প্রতিদিন ডেইলি। গমন হলে, হ্যাঁ, গমন হলে ঠিক বানাম, গর্ভবতী হলে আর কি। আর ও তো 117 দিনে বাচ্চাই যাচ্ছে, এবারে সব দিন তো আর ওই দেওয়া হয়নি। তার মানে এই বিক্রি করার জন্য আপনাকে কোনো এই পশুদের নিয়ে কোনো হাটে যেতে হচ্ছে না? না, ও সব বাড়ি থেকে নিয়ে চলে যায়, ও সব চারিদিক থেকে ফোন হয়। আর এই মালটা বেশিরভাগ টানে হচ্ছে ঝাড়খণ্ড। ও ঝাড়খণ্ড থেকে ওরা ব্যবসায়ীরা এসে আপনার কাছ থেকে নিয়ে চলে যায়। তাহলে আপনার বিক্রি করার কোনো মাথা ব্যথা নেই। তাহলে বুঝতে পারছেন যে আপনি যদি জীবিকাটা যদি পেশাটা যদি শুরু করেন, তাহলে আপনার কোনো সবজি পটলের মতো কোনো বিক্রি করতে বাজারে যেতে হবে না। মানুষ যোগাযোগ করে আপনার কাছে এসে নিয়ে যাবে, মানে খালি একবার জানা হয়ে গেলে চারিদিক থেকে খালি ফোন করবে। নতুন ব্যবসা যারা শুরু করবে তাদের কি আপনি বাচ্চা দিতে পারবেন যদি কেউ আপনাকে ফোন করে আসে? হয়তো তাহলে দাম একটু কম নেবেন না ওই একই দাম নেবেন? সেটা লোক বিবেচনা, পার্টি বিবেচনা, টাকা নেওয়া।
ঠিক আছে, যদি কেউ নতুন ব্যবসা করে তাহলে আপনি তাকে মোটামুটি একটা পরিকল্পনা করে দেবেন তো? এইবারে 1 বছর বাচ্চাই থেকে মানে 1 বছরে মাল ওয়েট আসবে তোমার 135 কিলো। ভালো পুটিং দিতে হবে, দিলে এইবারে ওইটা যা দামে হবে হাফ টাকা তোমার হচ্ছে খরচ করতে হবে, আর বাচ্চার টাকাটা সলিড লাভ থাকবে। ও আচ্ছা, তার মানে বড় পশু থেকে আপনার হাফ টাকা লাভ হবে আর বাচ্চার টাকাটা পুরোটাই লাভ, সলিড লাভ, কারণ ওর দুধ খেয়ে মানুষ হবে। এইবার বাচ্চা যদি সব বাঁচাতে পারে, বাঁচানো, হ্যাঁ মোটামুটি বাঁচানোটা প্রথম হচ্ছে বাচ্চা হলে মানে একটু ক্যারেটে 2 দিন 4 তুলে রাখতে হবে, মানে আবার দুধ খাবার সময় দিতে হবে, দিয়ে একটু মানে ওই দিন 5-6 মানে বাচ্চা কটা নজরে রাখতে হবে। আর আমাদের অডেল তো আমরা সব সময় লক্ষ্য করতে পারি না, আমাদের ওই জন্য মার খেয়ে যায় বাচ্চা অনেক। তা মার খেয়ে গেলেও যখন ধাড়িদের বাচ্চা হয় 50-60, এই তো এই সিজনে বাচ্চা হয়েছে এই মাসে তোমার প্রায় 70-80টা, তার ভেতরে খানপনেরও মানে মারা গেছে। এই চাষে রিস্ক কতটা আর এতে লাভ কতটা? এতে লাভ প্রচুর পরিমাণে, কিন্তু ওই বাচ্চা হবার সময় তখন হচ্ছে ওই একটু সাবধানে আঁকতে হবে, চলাফেরা করতে হবে, না হলে ওই চাপা পড়ে মানে অনেক বাচ্চা মার খেয়ে যায়, মানে মায়ের চাপা পড়ে, মায়ের শরীরের চাপে আর কি। ঠিক ঠিক ঠিক, অন্য কোনো ভয় নেই, মানে যে খেয়ে মরে যাবে এ হয়ে যাবে ও ভয়টা নেই। ওই ধাড়ি শোবার সময় ওরা দুধ খায় তো ওই সময় চাপা পড়ার, মানে একটা মায়ের ওজন প্রায় 150 থেকে 200 কিলো ওজন। এবার এর শরীরটা যদি একটা বাচ্চার ওজন কত হয় তবু? বাচ্চা মোটামুটি তোমার 1.5 কিলো 2 কিলো করে প্রথম যখন। সেই 1.5 কিলো 2 কিলোর বাচ্চার উপর 1.5 কুইন্টাল যদি চাপিয়ে দেওয়া যায়, 10টা-12টা করে বাচ্চা তাহলে এতে খুব লাভজনক ব্যবসা, মানে খাটুনি একটু বেশি, মানে খাটতে হবে। ফাইট কামড়াচ্ছে, একটা 1.5 থেকে 2 কুইন্টাল ওজন হবে। বাহ, বাচ্চাগুলো কত সুস্থ সবল দেখুন, বাহ একদম পরিষ্কার, কি সুন্দর খাচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। বাহ, হ্যাঁ লালটা দিল, হ্যাঁ 2 কুইন্টাল হয়ে যাবে বা 1.5 কুইন্টালের একটু বেশি হবে। আচ্ছা হয় তবু 13টা-12টা মানে ঠিক মানে 10-এর উপরে থাকে। এবার এই কচি বাচ্চাকে একটা কত করে বিক্রি হয় তবু? কচি বাচ্চা একটা তোমার ওই 2 মাসে 2.5 মাসে 2,500-3,000। তাহলে একটা বাচ্চা মানে বিক্রি হওয়া পর্যন্ত কতদিন লাগবে? যে বাচ্চা হওয়ার পরে, প্রসব হওয়ার পরে ঠিক কদিন পরে? 2 মাস 2.5 মাস, 2 মাস 2.5 মাস লাগবে বিক্রি করতে। 2-2.5 মাস লাগবে বিক্রি হতে, আর 117 দিনে বাচ্চা হবে। 117 দিন মানে গর্ভবতী হওয়ার 117 দিন, 117 দিন পরে বাচ্চা প্রসব হবে। বাহ, দেখুন কত জানকারি বা কত তথ্য দিচ্ছে। এটা কি এটার কোনো বাচ্চা নেই বা এটার বাচ্চা হবে? ও বাচ্চা হয়ে গেছে, সেগুলো বিক্রি হয়ে গেছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে। একটা বাচ্চা মোটামুটি 2,000 টাকা, 2,500 টাকা, 2,500-3,000 টাকা বিক্রি হয়। তাহলে 2 মাস 2.5 মাস লাগবে, মার দুধে মানুষ হয়ে যাবে। মার দুধে মানুষ, এদের কোনো এক্সট্রা খাবার লাগে না, শুধু মায়ের খাবার লাগে। এরকম কটা স্ত্রী বা গর্ভবতী এরকম কটা এরকম স্ত্রী আছে এখানে আপনার ফার্মে? আমার আছে 20টা। এই একটা 20টা আছে, দেখুন সবাই সুস্থ সবল, কত সুন্দর। এটাও মেয়ে নাকি? বড় মাল সব বিক্রি হয়ে গেছে, এইসব নতুন, এগুলো হচ্ছে বড়, এইসব নতুন ধাড়ি, মানে সব গম্ন, মানে সব নতুন ধাড়ি। পুরোনো ধাড়ি এই কিছুদিন আগে মানে সব বিক্রি হয়ে গেছে, একটা 25,000 টাকা। একটা 25,000 টাকা মোটামুটি বড়, এইরকম সাইজ হলে 25,000 টাকা, আর ওইরকম হলে, ওইরকম বড় হলে, এইরকম হলে মোটামুটি 15,000 টাকা। এর ওজন কত হয়? 50 কিলো, 70-80 কিলো, 70-80 কিলো। মোটামুটি এইরকম চাষবাস করে আপনারা লাভবান হবেন। আর এটা মেয়ে, এর বাচ্চা হবে তাই তো? 1-1.5 মাস বাকি আছে, এরও হবে তাই তো? যাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে বা বাচ্চা পেটে এসে গেছে, তাদের কোনো খাবারের কোনো না এই খাবারের কোনো নেই, মানে যা খুশি দিতে পারে, যা খুশি খাবার দেওয়া যায়। মানে এদের খাবার হচ্ছে সব চিপ খাবার, মানে যত কম দামের মানে খাবার পোছা পেছা, মানে এদের যা দেবে কোনো তো যা দেবে কোনো এদের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি, ওষুধ পালা এদের খুব কম লাগে। এদের খালি ওই হচ্ছে তোমার
ওই 2 মাস 2.5 মাসে একটা করে ভ্যাকসিন দিতে হয়, দিলে আর কিছু করতে হবে না। ভ্যাকসিন মানে অন্যান্য রোগ যাতে না হয়। আর এবারে ওই গবন হয়ে গেলে এখন ওই ভিটামিন 5 লিটার করে লিকুইড পাওয়া যায়, ওই তাই এনে খাওয়াতে হবে, অষ্টভেট, অষ্ট ক্যালসিয়াম, মানে এইসব খাওয়াতে হবে। তবে খুব লাভজনক ব্যবসা, মানে খাটতে পারলে লাভজনক ব্যবসা। আপনার এই যে একটা ফার্ম, একটা কক্ষ করেছেন, এটা কত ফুট বাই কত ফুট আছে? এটা তোমার জায়গা বিবেচনা, তুমি যেরকম করতে পারো, মানে একটা করে ঘরে 3-4-5টা করে রাখতে পারো, কিন্তু ওই গবন হলে তো এখন একটা করে ছাড় করে রাখতে। হ্যাঁ, যেমন এগুলো বাচ্চা হবে, এগুলো আলাদা করে রাখা হয়েছে, এগুলো আলাদা করে রাখা। আর এ দেখুন ঘর এমন করা হয়েছে যে এদের গ্রিল দিয়ে আটকানোর কোনো ব্যাপার নেই, যে কেউ চুরি করে নিয়ে যাবে, কেউ চুরি করতেও পারবে না, কারণ এরা একটু কামড়াকামড়ি করতে পারে, তাই তো? এরা মানে মানুষকে আক্রমণও করতে পারে যদি ভয় বোঝে। এদের কাছে কোনো মানে অন্য সেদিকেও আছে, হ্যাঁ, অন্য কোনো সেলফ কোটাস মানে এদের ভয়ে আসেনি। সুতরাং এই যে পশুটা চাষ করলে আপনাদের শিয়াল কোটাসের ভয় নেই, কোনো চোর ছাঁচড়েরও ভয় নেই, যে চাষ আর ভয় নেই। বিষ খাবে না এরা, আমরা বিষ দিয়ে দেখেছি, মানে ও বিষেও মানে এরা মরে না। তাহলে দেখুন কত সুবিধা, মানে এই চাষে অনেক সুবিধা। মানুষ যদি হিংসা করে, রাগ করে, বা যদি গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্য কোনো দ্বন্দ্বের মাধ্যমে যদি মানুষকে ক্ষতি করার ইচ্ছা প্রকাশ করে, যে বিষ দিয়ে দিল এদের গাছটা নষ্ট করে দেবো, এটা হবে না। আচ্ছা, তবে যাদের মানে জলের ব্যবস্থা নেই, তাদের মানে ওই কুয়ো করে নিতে হবে, তাহলে 2টো কুয়ো করতে হবে, মানে একটা নোংরা কুয়োয় পড়বে, একটা কুয়োয় থেকে মানে জল এদের খাওয়াতে হবে। ঠিক ঠিক, একটা পরিষ্কার কুয়ো থেকে এরা খাবে, আর এদের যে নোংরা যে জলটা যাচ্ছে সেটা যাদের খালের কোলে আছে মানে খালে চলে যাবে। হ্যাঁ, যদি আপনার পতিত জমি থাকে বা খাল থাকে, নয়নজলি, তাতে পড়লে অসুবিধা নেই। ওর মধ্যে যে খাবার নোংরাটা জমে যাবে, ওটা আবার লোক নিয়ে জানোর তারে মানে বিক্রি হয়, ও লোক নিয়ে চলে যাবে। ও আচ্ছা, ওখান থেকেও আপনার ইনকাম হতে পারে। আমার খালের ধারে আছে তো, মানে আমার হচ্ছে আপনি কুয়ো করার দরকার হয় না। এবার আমি যেখানে বেয়ালাই থেকে নেইছি, ওরা এই নোংরা নিয়ে জানোর তারে হচ্ছে লোক পেয়েছিল। আমি প্রথমে যখন কারবার শুরু করি, বেয়ালা তারাতলায় থেকে এনেছি। সুতরাং যারা নতুন ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন। তবে আমি এটুকু বলতে পারি, এখন বেকার সংখ্যার ভাগ বেশি, মানে খুব লাভজনক ব্যবসা, মানে খাটতে হয়, একটু খাটলে। ব্যবসায় না খেটে ইনকাম আর খুব কমই আছে, খেটে তো ইনকামই সব করতে হয়। আর এখন চারিদিকে সব তো ফার্ম হয়ে গেছে, আর এর শেখার কিচ্ছু নেই, মানে খালি খাটতে পারলে হবে। খাটতে হবে, শুধু খাটতে হবে, খেতে দিতে হবে। তবে লক্ষ্য নজরে একটু রাখতে হবে। প্রথমে হচ্ছে এই টাকা খরচটা বেশি হবে, তবু এমন কিছু নেই, কারণ এই যে ঘর দেখছেন, দেখেন চারদিকে ফাঁকা, কোনো চুরি চামারির ভয় নেই, কোটাস শিয়ালের কোনো ভয় নেই যে পশু আক্রমণ করবে না। মানে 8টা করে ইট গেঁথে চারিদিকে ঘেরা করে রাখতে হবে। এরা লাফিয়ে আসবে না, এই জন্য এরকম ছোট একটা গ্রিল দিলে হবে, এই 3 ফুট হাইটের, ব্যাস তাতেই কাজ হয়ে যাবে। সুতরাং আমাদের এই ভিডিওটা আশা করি আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। এরকম নানান জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আপনার পরের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যায়। অলোকবাবুকে অনেক ধন্যবাদ এইরকম একটি ভিডিও আমাদের সামনে উপহার দেওয়ার জন্য। আমাদের দর্শকরা অনেক অনুপ্রাণিত হলো এবং তারা সমৃদ্ধ হলো এরকম ব্যবসাটা আপনার কাছ থেকে জেনে। ধন্যবাদ। মোটামুটি আপনার যা দেখছি যে অনেক বাচ্চা হচ্ছে এবং সুস্থ সবল আছে, এরকম আরও শ্রীবৃদ্ধি হোক। আমরা চাই আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা এরকম চাষবাস করে লাভবান হন। আপনার এই ভিডিও সারা বিশ্বের লোক দেখবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অলোকবাবুকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।